আজকের ক্লাসে হর্নবিল আঁকব। প্রথমে একটি সোজা দাগ নেব, ভিড় মতো করে বড় থেকে ছোট, নিচের দিকেও ঠিক একইভাবে ছোট থেকে বড়, নিচের দিকে নামবে, উপরের দিক থেকে নিচের দিকে আসবে, মাথাটা উপর থেকে ঘুরিয়ে গোল হয়ে নিচের দিকে নামবে, ঠোঁটের মাঝখানে চোখ, উপরে একটি ঝুঁটি, বাইরের দিকে উপরে উঠবে, নিচের দিকে নামবে, তার নিচে কলা করতে ঠিক গোল হয়ে মাথা ঘুরিয়ে নিচের দিকে নিয়ে যাব, এইভাবে নিচের দিকে নিয়ে আসব। ঠিক এখানটায় পাখির পাখনা হবে, কলাটা ঠোঁটের নিচ থেকে নিচের দিকে নামবে, এইভাবে এই পাখনাটা ছোট হবে, সামনের দিকের পাখনাটা। পেছনের দিকে আর একটি পাখনা, লম্বা করে একটি লেজ করব, ঠিক নিচের থেকে বড় থেকে ছোট আসবে, ছোট করে একটা এল হবে, ঠিক একইভাবে ঘুরিয়ে পায়ের আঙুলগুলো করব, আঙুলগুলোর দুদিক থেকে একটি গাছের ডালা ড্রয়িং করছি। আমরা পাখির ড্রয়িং হয়ে গেলে আউটলাইন করব। ঠোঁটের রং ডিপ ইয়েলো আর মিডিয়াম ইয়েলো, নিচ থেকে ডিপ ইয়েলো, ডিপ করে ডিপ ইয়েলো থেকে মিডিয়াম ইয়েলো মিশিয়ে রং করছে, উপরেও ঠিক একইভাবে নিচ থেকে ডিপ ইয়েলো আর ডিপ ইয়েলো থেকে মিডিয়াম ইয়েলো করে উপরের দিকে হালকা হালকা করে করব। পাখির উপরে ঝুঁটিটা একই রকম করব, ও পায়েও ঠিক একই রকম রং কালার করব। ভেতরটাতে ডার্ক ব্রাউন বা ডার্ক ভায়োলেট কালার ভরবে, এখানে ডার্ক ভায়োলেট কালার নিয়ে মাথার অংশ চোখের পেছন দিয়ে বরাবর একটি রেখা নিয়ে ডার্ক ভায়োলেট কালার ভরিয়ে দিচ্ছি। প্রথমে ডার্ক ভায়োলেট কালার ভরব, ডার্ক ভায়োলেট কালার উপরে যে কোনো কালো রং বা ডার্ক ব্রাউন বা প্রুশিয়ান ব্লু দিয়ে ভরব। কিভাবে রং করছি পাখির রংটি দেখো, নিচ থেকে ডার্ক ভায়োলেট, ডিপ থেকে লাইট,
প্রত্যেকটি পাখনাতে। ডার্ক ভায়োলেট হয়ে গেলে ডার্ক ব্রাউন কালারটি নিয়ে ডার্ক ভায়োলেট থেকে ডার্ক ব্রাউনটি ডিপ করে মিশিয়ে নিয়ে যাচ্ছি উপরের দিকে। এরপর ব্রাউন শাইনা কালার করতে পারি ডার্ক ব্রাউন থেকে হালকা হালকা করে ব্রাউন শাইনা কালারটি। গাছের ডালার রং করব ব্রাউন, ডার্ক ব্রাউন, ব্রাউন শাইনা, ইয়েলো আকার, তিনটি কালার মিশিয়ে মিশিয়ে। এরপর ব্ল্যাক কালারটি নিয়ে সবার শেষে সেই ডার্ক ভায়োলেটের উপর দিয়ে ডিপ করে ব্ল্যাক কালারটি করছি। ব্ল্যাক কালার দিয়ে তার পাখনাগুলোর যে ড্রয়িং সেগুলো রেখা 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 করে সেই পাখনাগুলো ড্রয়িং করবো। ব্ল্যাক কালার বা ব্ল্যাক কেজ নিয়েও করতে পারো। ডার্ক ভায়োলেটের উপরে ব্ল্যাক কালারটি ডিপ করে ভরাচ্ছি। Thank you.